সুরঞ্জনা, দোহাই তোমার, তোমায় আজ শুনতেই হবে। এ পাড়ায় আসা মাত্র ভালোবেসে ফেলেছি তোমাকে। শুধু তোমাদের গলির ওই ব্যান্ড মাস্টার না কে থাকে না, সে কেন তোমার বাবার কাছে এত যায়? কথা নেই বার্তা নেই, তোমাদের ছাদে বসে গান গায়। সুর তো মোটেই আসে না। তাহলে কি? বিশ্বাস করো, এইসব ৭-৫ ভেবে স্বপ্নেও কথা বলি, আবুল তাবুল সব বকতে থাকি। ভয় হয় মা কোনোদিন জেগে উঠে সব শুনে নেবে। ওহো, তুমি কাল ফুল ফুল যে শাড়িটা পরেছিলে, তোমায় যা লাগছিল না, কি বলবো। রাগ না করলে একটা কথা বলি? ব্লাউজে লাল রং মিলে ঠিক যেন প্যান্ডেলের ঠাকুরের মতো। আমাদের নব তো তোমাকে দেখে বলেই ফেললো, মাইরি পা ছুতে ইচ্ছা করছে। আমি একটু ঘাবড়ে গেছিলাম শুনে। তার উপর ভয়, ও আমার মুখ চোখ দেখে কিছু ধরতে না পারে। এইভাবে বেশি দিন চলবে না জানি। তার উপর তোমাদের স্কুলেও এত কড়াকড়ি করে। কাল তো বৃষ্টি এলো, একটুও বাইরে থাকুনি। আমি শুধু সারাক্ষণ কাক ভেজা ভিজে, ওই যে তোমাদের গেটে ফুচকা বিক্রি করে বাবুলাল, আমার এক বোনকে দিয়ে তাকে খোসামত করে হাত পা ধরে কোনো রাস্তা নেই দেখে নিজেই চিঠিটা দিতে গেছিলাম। কিন্তু কপাল, তোমাদের মীরা নাকি মীরা দিদিমণি হবে, তিনি তখন ছাতি নিয়ে বেরোচ্ছেন সবে। ব্যাস, আর কোনো সুযোগই পাইনি। তবে জ্বরে সারা রাত দেখেছি তোমাকে। চিঠি পড়ে তোমার কি ফুলের মতন হাসি। তোমার ওই ফুল ছাপ ছাপ শাড়ি থেকে তুলে তুলে রাশি রাশি দোপাটি ফুল হাত ভরে দিয়েছ আমাকে। সুরঞ্জনা, দোহাই তোমার, খুলে বলো। আমার মাথার দিব্যি, তোমায় আজ বলতেই হবে। কখনো কখনো বোঝোনি তুমি, কখনো বোঝোনি তুমি ভালোবেসে ফেলেছি তোমাকে।